হ্যালো বন্ধুরা, দেখো এখানে কত সুন্দর সুন্দর খেলনা রয়েছে। তো দেখো এখন আমি একটা একটা করে সবগুলো টয় তোমাদেরকে কিন্তু রিভিউ করে দেখাবো। দেখো এখানে রয়েছে একটি হেলিকপ্টার। এটা কিন্তু খুব সুন্দর একটা হেলিকপ্টার, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা হেলিকপ্টার। ওয়াও, দারুণ একটি হেলিকপ্টার। এরপর এখানে রয়েছে দেখো একটি রেসিং কার। ওয়াও, দেখো কত সুন্দর এই রেসিং কারটা, খুবই সুন্দর এই রেসিং কারটা। এরপর এখানে রয়েছে আরও একটি বেশ বড় সাইজের রেসিং কার। আমরা এটাকেও এখন তুলে রাখলাম। দেখো আমরা এরপর এই মাটির নিচ থেকে দেখব কোনো খেলনা খুঁজে পাই কিনা। ওয়াও দেখো গাইস, ওয়াও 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 ওয়াও, দেখো মাটির নিচ থেকে একটি গাড়ি বের হয়ে আসলো। এটা কি? ওয়াও, দেখো এটা কিন্তু একটা ডাইকেস্ট মেটালের তৈরি, ডাইকেস্ট মেটাল মডেল কার্স, একটি ডাইকেস্ট মডেল কার্স অ্যাম্বুলেন্স। গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এই গাড়িটা আমরা মাটির নিচ থেকে খুঁজে পেলাম। আমরা এখন আরও গাড়ি খুঁজবো, দেখি মাটির নিচে আমরা কোনো গাড়ি খুঁজে পাই কি না। না, কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই এখানে। গাইস দেখো এখানে মনে একটা গাড়ি আছে। ওয়াও ওয়াও, দেখো আমরা কি খুঁজে পেয়েছি। ওয়াও, একটা গাড়ি দেখা যাচ্ছে। আমরা এখন এই গাড়িটাকে বের করে আনার চেষ্টা করছি। ওয়াও, দেখো গাইস এটা একটা বিএমডাব্লিউ। আমরা মাটির নিচ থেকে একটি বিএমডাব্লিউ কার খুঁজে পেয়েছি। এই গাড়িটা কিন্তু খুব সুন্দর। গাইস দেখো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বিএমডাব্লিউ কার আমরা খুঁজে পেলাম মাটির নিচ থেকে। এটাকে এখন আমরা রেখে দিব। এরপর আমরা দেখব আর কোনো গাড়ি খুঁজে পাই কি না। দেখো এখানে মাটির উপরে কিন্তু রয়েছে একটি ট্রাক। আমরা ট্রাকে কিন্তু বালু ভরছি। এই বালু ভরে কিন্তু আমরা বালুগুলোকে অন্যত্র সরিয়ে ফেলবো। পিপ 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 পিপ। এরপর আমরা কিন্তু আরও গাড়ি খুঁজবো, দেখি কোনো গাড়ি খুঁজে পাই কি না। না, এখানে কোনো গাড়ি নেই। ওয়াও, দেখো রেসিং কার। আমরা রেসিং কার খুঁজে পেয়েছি। সামনে একটি গার্লস এবং একটি বয়েজ রয়েছে, সুন্দর। এরপর আমরা কিন্তু এই বালুগুলোকে সরাবো। বালু সরিয়ে এই ডাম্প ট্রাকটার মধ্যে ভরবো। আমরা এই ট্রাকের মধ্যে বালু ভরছি, বালু ভরে বালুগুলো কিন্তু সরাচ্ছি। ওয়াও, ট্রাকটা বালু নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। ওয়াও, ট্রাকটা কিন্তু নড়তে পারছে না। ওয়াও, ট্রাকটা পড়ে গেল। ট্রাকটা কিন্তু বালুর ভার সহ্য করতে না পেরে পড়ে গেছে। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমরা এখন আরও গাড়ি খুঁজছি। কোথাও কোনো গাড়ি নেই গাইস, কোথাও কোনো গাড়ি নেই। ওয়াও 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 ওয়াও, দেখো আমরা একটি গাড়ি খুঁজে পেয়েছি। ওয়াও, এটা কি? একটা বাস। আমরা একটা বাস খুঁজে পেয়েছি গাইস, দেখো। ওয়াও, খুব সুন্দর একটি বাস খুঁজে পেয়েছি আমরা গাইস, দেখো। এই বালুর ভিতরে কিন্তু এই বাসটা লুকিয়ে ছিল। আমরা বাসটাকে অনেক কষ্ট করে খুঁজে পেলাম। খুব সুন্দর, খুবই সুন্দর এই বাসটা, দেখো। ওয়াও, এই বাসটাকে এখন আমরা রেখে দিচ্ছি। এখন আমরা এই ট্রাকে করে কিন্তু আরও বালু সরাবো। ওয়াও, আমরা বালু সরাচ্ছি, আমরা বালু সরিয়ে ভরছি। ওয়াও, দেখো গাইস এখানে কিন্তু আরও একটা ট্রাক আমরা খুঁজে পেয়েছি। এটা কি? ট্রাক। ওয়াও, দেখো আমরা এখান থেকে বালু সরিয়ে এখানে ভরছি। ওয়াও ওয়াও, দেখো গাইস আমরা বালুর ভিতর থেকে কি খুঁজে বের করলাম। ওহো, খুব সুন্দর একটা গাড়ি আমরা খুঁজে পেয়েছি বালুর ভিতর থেকে। দেখো এই ট্রাকটা কিন্তু বালুর নিচে কীভাবে গিয়েছিল আমরা জানি না। খুব সুন্দর একটা ট্রাক আমরা খুঁজে পেলাম এই বালুর ভিতর থেকে। এখন আমরা এই বালু লোড করা ট্রাকটাকে পিছনে নিয়ে আসছি। এখন আমরা বালুগুলোকে পিছনে ফেলবো। ওয়াও, বালুগুলো আমরা ফেলে দিলাম। এরপর আমরা আরও বালু খুঁড়বো, দেখি আমরা কোনো গাড়ি খুঁজে পাই কিনা। ওয়াও, এখানে একটা পুলিশ জিপ কার রয়েছে। ওয়াও, পুলিশ জিপ কারটাকে আমরা একটু সাইড করছি, দেখবো এই পুলিশ গাড়িটার নিচে কোনো গাড়ি লুকিয়ে আছে কিনা। ওয়াও, দেখো এখানে একটি বালু বোঝাই ট্রাক আটকে আছে। আমরা বালুগুলোকে ফেলে দিলাম, বালুগুলোকে ফেলে দিলাম। এখন এটাকে আমরা এই বড় ট্রাকটার ভিতর করে কিন্তু আমরা এটাকে নিচে রেখে আসব। ওয়াও, আমরা এটাকে এখন নিচে ফেলে দিচ্ছি। আমরা ওই ট্রাকটাকে রেখে এখন আমরা আবার নতুন ট্রাক খুঁজতে যাব। দেখো এই আর্মি ট্রাকটা আটকে গেছে। আমরা ডাম্প ট্রাকটাকে দিয়ে ধাক্কা মেরে মেরে এই আর্মি ট্রাকটাকে উপরে তুলব। ও মাই গড, ও পড়ে গেল গাড়িটা। দেখো এখানে একটি হেলিকপ্টার রয়েছে, একটি হেলিকপ্টার পড়ে রয়েছে। আমরা এই হেলিকপ্টারটাকে এখন নিয়ে যাব। ওয়াও, কত সুন্দর একটা হেলিকপ্টার, দেখো গাইস
কত সুন্দর এই হেলিকপ্টারটা, ও মাই গড দেখো খুব সুন্দর এই হেলিকপ্টারটা, কিন্তু খুবই সুন্দর এই হেলিকপ্টারটা। ওয়াও ভেরি নাইস। এটাকে আমরা রেখে দিলাম এই ট্রাকের ওপর। ওয়াও, এই ট্রাকে করে কিন্তু এখন আমরা এটাকে অন্যত্র সরিয়ে ফেলবো। হেলিকপ্টারটাকে ট্রাকে করে নিয়ে যাচ্ছি আমরা। ওয়াও, ট্রাকে করে আমরা হেলিকপ্টারটাকে নিয়ে আসলাম। হেলিকপ্টারটাকে আমরা এখানে রেখে দেই। এরপর আমরা গাইস কিন্তু আরও গাড়ি খুঁজবো, দেখি কোনো গাড়ি খুঁজে পাই কিনা। ওয়াও গাইস দেখো, এখানে বালুর মধ্যে আমরা আরও একটি গাড়ি খুঁজে পেলাম। আমরা বালুগুলোকে সরাচ্ছি গাড়িটাকে বের করার জন্য। ওহো, গাড়ি খুঁজে পেয়েছি, আমরা গাড়ি খুঁজে পেয়েছি গাইস। দেখো বালুর মধ্যে কত সুন্দর একটি গাড়ি লুকিয়েছিল। আমরা কিন্তু এই গাড়িটাকে উদ্ধার করলাম অনেক কষ্ট করে। ওয়াও, খুব সুন্দর একটি ইঞ্জিনিয়ারিং ট্রাক দেখো গাইস, খুব সুন্দর। দেখো এটার মধ্যে কিন্তু অনেক বালু ভরা ছিল, আমরা সেই বালুগুলো ফেলে এটাকে উদ্ধার করেছি। খুব সুন্দর একটি ট্রাক। আমরা আরও গাড়ি খুঁজবো, দেখি এই বালুর মধ্যে আর কোনো গাড়ি লুকিয়ে আছে কিনা। গাইস দেখো, আমরা এখানে কিন্তু আরও একটি বাস খুঁজে পেয়েছি। দেখো বালুর মধ্যে এখানে আরও একটি বাস আটকে ছিল বালুর মধ্যে, আমরা বাসটাকে খুঁজে বের করলাম। ওয়াও দেখো, খুব সুন্দর এই বাসটা, খুবই সুন্দর, খুবই চমৎকার এই বাসটা। ওয়াও, দারুণ দারুণ একটি বাস, কত সুন্দর এই বাসটা দেখো, খুবই সুন্দর। এটাকে আমরা রেখে দেই। দেখো আর্মি ট্রাকটা পড়ে ছিল এখানে, আমরা আর্মি ট্রাকটাকে সরিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে খুঁজবো যে কোনো গাড়ি আছে কিনা। ও ওয়াও দেখো, ওয়াও একটি গাড়ি আমরা খুঁজে পেয়েছি। দেখো একটি হলুদ রঙের গাড়ি মনে হয় এখানে আটকে আছে, কিন্তু এটা কি আমরা বুঝতে পারছি না। আমরা বালুগুলোকে খোঁড়ার চেষ্টা করছি, বালু সরিয়ে আমরা কিন্তু গাড়িটাকে বের করে আনবো। ওয়াও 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 দেখো গাইস, কত সুন্দর একটি মিক্সার ট্রাক বের হয়ে আসলো আমাদের সামনে। এটা কিন্তু একটা কংক্রিট মিক্সার ট্রাক। ওয়াও, আমরা বালুগুলোকে ঝেড়ে ফেললাম। দেখো কত সুন্দর এই কংক্রিট মিক্সার ট্রাকটা, খুবই সুন্দর দেখো, চমৎকার। গাইস দেখো এখানে কিছু একটা দেখা যাচ্ছে, আমরা খুঁড়ে বের করার চেষ্টা করছি। ওয়াও দেখো গাইস, আমরা এখানে কি খুঁজে পেয়েছি। আমরা এখানে একটি ট্রেন খুঁজে পেলাম। এটা আসলে একটা ট্রেনের বগি, খুব সুন্দর। এটাকে আমরা রেখে দিচ্ছি এখন ড্রাম ট্রাকের উপরে। গাইস আমরা কিন্তু আরও গাড়ি খুঁজছি। ওয়াও দেখো আমরা কি পেলাম, আমরা একটা ট্রেন খুঁজে পেয়েছি এখানে, খুব সুন্দর একটি ট্রেন দেখো, খুবই সুন্দর। আমরা ট্রাকের উপর রেখে দিলাম ট্রেনটাকে। আমরা এখন আরও গাড়ি খুঁজবো, কোনো গাড়ি আছে এখানে। ওয়াও দেখো এটা আমরা কি খুঁজে পেয়েছি। ওয়াও, এটা কি গাইস বলো তো তোমরা, আমি কিন্তু এটার নাম জানি না। আমরা রেখে দিলাম এটাকে ট্রাকের উপরে। এরপর আমরা দেখবো এখানে আমরা আর কোনো কিছু খুঁজে পাই কিনা। ওয়াও দেখো এখানে আমরা কি খুঁজে পেয়েছি। ওয়াও, এটা একটা ট্রেনের ইঞ্জিন আমরা খুঁজে পেলাম এখানে। আমরা এটাকে রেখে দিলাম আমাদের ট্রাকের উপরে। আর এখানে কি দেখা যাচ্ছে। ওয়াও দেখো কি রয়েছে, এটা খুব সুন্দর একটি হাঁসের বাচ্চা রয়েছে এখানে। ওয়াও, টয় হাঁসের বাচ্চা। এটাকে রেখে দিলাম ট্রাকের উপরে। ওয়াও দেখো এখানে ট্রেনের আরও একটি বগি খুঁজে পেয়েছি আমরা, খুব সুন্দর। এরপর আমরা আরও খুঁজবো এখানে, এখানে আমরা দেখি কোনো কিছু খুঁজে পাই কিনা। ওয়াও দেখো স্কুল বাস, আমরা এখানে একটি স্কুল বাস খুঁজে পেয়েছি। ওহো কত সুন্দর স্কুল বাস, চমৎকার একটি স্কুল বাস। এরপর আমরা দেখি এখানে আমরা আরও কিছু খুঁজে পাই কিনা। ওয়াও দেখো এটা কি। ওয়াও, আমরা এখানে একটি মাছ খুঁজে পেয়েছি। ওয়াও, খুব সুন্দর একটি মাছ।